Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer, and I still go. Go, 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 yo, go, go, go. আসলে প্ল্যান ছিল না, পুরো ঘুরে বললাম লালবাগ কেল্লা যাওয়ার উদ্দেশ্যে। আমার অনেক মেয়ে ইচ্ছা ছিল যে পুরান ঢাকা যাবো আমার বাইকটা নিয়ে। আমার বাইকটা মাত্র হচ্ছে একবার ঢাকার মুখ দেখছে, আজকে দিয়ে সেকেন্ড বার। তো প্রথমবার আমি ব্লগ করা হয় নাই, বা আজকে করতেছি। বাইরে আমি একজন বাজেট ব্লগার, আমার কাছে গোপ্রো নাই, আমি মোবাইল ফোন দিয়ে শ্যুট করি। তো আপনি জানাবেন যে আমার ভিডিও ফুটেজগুলো কেমন হয়। আর বাকি সব কিছু এডিটিং করে সব কিছু ঠিক করার চেষ্টা করি। তো আমার এডিটর অনেক ভালো ভিডিও এডিট করে। আমি ভিডিও এডিট করতে পারি, কিন্তু ওর মতো এত পারফেক্ট আমার হয় না। সেজন্য আমি এই রিস্কে যাই না। আমি শর্টগুলো নিয়ে অনেকটা ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিই, তারপর হচ্ছে প্রত্যেকদিন ফোন দিয়ে প্যারা দিই, কাকা আমার ভিডিও এডিট হয়েছে। সে প্রতিদিনের মতো একই বয়ান দেয় যে এই কালকে দিয়েছি এই কালকে করতে করতে আর কালকে এক সপ্তাহ পর্যন্ত বেড়ায়। পুলিশের গাড়ি দেখলে কেন জানি আমার রাতটার মধ্যে দোকানে শুরু হয়ে যায়। আমার কাগজপত্র তো সব ঠিকই আছে। আচ্ছা বুঝি না, এই শতকরা রাস্তা যতগুলো গাড়ি চলে শতকরা 90% বলে বলে 99% গাড়ির মধ্যে ফগলাইট লাগানো, কিন্তু আমরা বাইকে লাগালে কি দোষ ভাই? সবাই হচ্ছে আমাদের চোখের মধ্যে আলো ধরবে, আমরা কিছু দেখতে পারবো না, তো আমরা লাগালে দোষ। এটা কোন ধরনের নিয়ম ভাই? আর দেশের আইনে তো কোথাও লেখা নাই যে ফগলাইট লাগানো যাবে না। আমার ফগলাইট তো এমন পজিশনে লাগানো যে মানুষের চোখে লাগবে। আমরা আছি বাম্পারের সাথে। তারা পরে যদি এটুকু করতে পারে যে ফগলাইট দেখলে পরে তারা বলতে পারে যে হচ্ছে তোমরা পজিশন করে লাগাও যাতে মানুষের চোখে না পড়ে, কিন্তু তারা পরে মামলা দেওয়া বা ফগলাইট কাটে রাখা দেওয়া, এটা কোন ধরনের বিহেভিয়ার? র্যাপের গাড়ি উল্টা দিক দিয়ে আসছে। এরা প্রশাসনের লোক যদি রুলস ব্রেক করে, বিষয়টা খুবই দুঃখজনক। আর রাস্তাটা মোটামুটি ভালো, বেশি খারাপও না। আর হচ্ছে মানে রাস্তাটা চালাতে যদি ভালো লাগে, কিন্তু হচ্ছে এই প্রাইভেট কার এই দেখেন বলতে না বলতে রিক্সা একটা সামনে এসে পড়ছে, মানে একটু বেশি টান একটু তৈরি করা যায়। মানে এই দেখেন প্রশাসনের গাড়ি উল্টা আসতেছে। এইসব জন্য এই ঢাকায় বাইক চালানো সামনে নাই। Hello guys, welcome to Rado's ride. Assalamualaikum guys, welcome to Rado's ride and welcome to Rado's daily life vlog. আজকে ব্লগটা অন্যরকম। তো আপনারা কেউ জানেন কি আজকে ব্লগটা অন্যরকম? আপনারা জানেন কিনা আমি বলতে পারবো না। আমি হচ্ছে এই ব্লগারের পাশাপাশি একজন ড্রামারও, কিন্তু আমার 1 বছর যাবৎ ড্রামে বসা হয় না টোটালি। মানে টোটালি আমি 1 বছর যাবৎ ড্রামস বাজাই না, কিন্তু এবার ভার্সিটি বসন্ত প্রোগ্রামে আমার ড্রামস বাজানো লাগবে। তো সেজন্য যাচ্ছি আজকে একটা প্র্যাকটিস প্যাডে। আজকে একটু রিহার্সেল করবো আমরা, যারা হচ্ছে গানে সিলেক্টেড সবার সাথে। গিটারিস্ট থাকবে, বেজিস্ট থাকবে, আর কিছু সিঙ্গাররা থাকবে, তাদের সাথে একটা প্র্যাকটিস হবে আজকে। তো চলুন যাওয়া যাক মোহাম্মদপুর। আজকে 1 বছর যাবৎ আমার টোটালি মিউজিক করা হয় না, মানে বিভিন্ন কারণে। মাঝখানে একটি স্টুডিও করছিলাম আমার হোমটাউন টাঙ্গাইলে, কিন্তু আবার এই ভার্সিটি খুলে দেওয়ার কারণে আমার হচ্ছে স্টুডিও ফেলা আবার চলে আসতে হয়েছে পড়ালেখার কারণে। এই ঢাকা শহরটা আমার খুব বোরিং লাগে। তার কাছে কেমন লাগে আমি বলতে পারবো না, বাট আমার কাছে ভালো লাগে না পার্সোনালি ঢাকা শহর। এই জ্যাম, তারপর হচ্ছে ট্রাফিক, এগুলো খুব বিরক্ত লাগে। বাইক চালাতেছি, বাইক হচ্ছে একটা রিল্যাক্সের জিনিস আমার কাছে। তার কাছে কি জানি না, তো আমার কাছে একটা রিল্যাক্স রাইড করার একটা জিনিস হচ্ছে বাইক। তো আমি যদি রিল্যাক্স রাইডিং করতে না পারি, সেই শহরে থাকা লাভ আছে। ঠিক আমার হোমটাউন টাঙ্গাইল অনেক ভালো, আমি সম্পূর্ণ বাইক চালাতে পারি সেখানে।
যেখানে প্রয়োজনীয় তাকে চালানো লাগে। লোকাল বাসে মানে লোকাল বাসে চলাফেরা করার থেকে একটু কষ্ট করে বাইক চালানো অনেক ভালো, অন্তত অনেক টাইম সেভ হয়। সেই জন্য যাইতেছি আমার বাইকটা নিয়েই। আমি আগে ঢাকা ঢুকতে পারতাম না, কারণ হচ্ছে আমার বাইকের নাম্বার ছিল না। শোরুমে দায়িত্ব দিয়েছিলাম রেজিস্ট্রেশন করার জন্য, তারা হচ্ছে 3 মাস লাগাইছে। এতদিন মানে কি জন্য যে লাগলো তারাই ভালো বলতে পারবে। যাক, ফাইনালি আমার বাইকের নাম্বারটা ওর হচ্ছে অ্যাকনোলেজমেন্ট পেপার, ট্যাক্স টোকেন সব কমপ্লিট। এখন আমি শান্তি মতো বাইক চালাতে পারবো সব জায়গায়। এই কয়েকদিন পেছনে ব্যাংক ড্রাইভার একটা স্লিপ ঝুলাই বিভিন্ন জায়গায় ঘুরছি, কিন্তু দেখানো একটু ভিতরে ঢুকবে তো এটা আর মানবে না। এই বলবে বাজান তোমার গাড়ি অন টেস্ট, চলো লাগাও রেকার বিল। বাজান তোমার গাড়ি অন টেস্ট, লাগাও রেকার বিল। অলরেডি আমি একটা রেকার বিল খাইছিলাম, সেটা অনেক বড় কাহিনী। জাস্ট ফর মাই ব্যাংক ড্রাফট স্লিপ। একটা নাম লেখাবো না, সামনে ভাই নতুন ভাই নাম্বার নাই। আচ্ছা পরে দেখা হচ্ছে। এই যেমন ভিডিও করতে ভালো লাগতেছে না, চান ছড়া দিচ্ছি। Like sheep move feet, hurt it easy. You don't wanna be fast asleep when they scheme. Better stand tall, ready for a fight, believe me. And when they try to change, you can say no freely. Nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in life that has meaning are the things you gotta work for, believe me. Take into your hands a plan, your own hands can land your own brand. And damn, I feel like no one takes accountability. They want the credibility, convincingly unwilling to put in the hours it takes to get some power. Don't be f***ing sour, take a cold shower. Scream until you're louder, work until you're prouder. And all the doubt. ফাইনালি চলে আসলাম লালবাগ কেল্লায়। অনেক রোদের জন্য ঠিকঠাক মতো তাকাইতে পারতেছি না, আর ভিডিও করতে একটু ঝামেলা হইতেছে। যাই হোক, চলুন একটা সিনেম্যাটিক শট দেখানো যাক। Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never ran slow, and I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient